অষ্টম অধ্যায় আঠটি গ্রুপ ব্যবস্থা ও সবর কপত চরিত্র অষ্টমী অবধূত কথা আঠটি গুরু ব্যবস্থা শ্রী ভগবান বাচ হসি কহতি বাসুদেব শুণ হি ভকত উদ্ধব হেতু করণ তুহি জানি যেতে কহিলু পরমাণি ব্রহ্মা শঙ্কর আদি দেবে মোর নিকটে আসিবে অনেক স্তুতি কলে পাশে বৈকুণ্ঠ গমন বিশ্বাসে মু এবে দেব কার্য করি অবনি ভার পহরি আউ এ প্রয়োজন নাহি নিজ ভুবনে জীবি মুহি ব্রহ্মা বচনে ইষ্ট মোর এণু মনুষ্য অবতার তু এবে শুণ মো বিশ্বাসে আজ হুঁ শপত দিবসে এ যে মোহর যদু বংশ ঘর কন্দলে জীবে নাশ শপত দিনে রাত্র কালে প্রচণ্ড সমুদ্র উল্লে এ যদু পুরী সিন্ধু জলে বুড়ি পড়িব রসাতলে মোর নিবাস মাত্র থিব জলে দ্বারকা নাশ যিব মু পুণি জীবি নিজ পুরী মহি দিশিব হত শ্রী লোকে হইবে খল বল নাসিবে ভুবন মণ্ডল শুনি মোহর তনু ত্যাগ ঘর গহন কলিযুগ ব্রহ্মাণ্ড মধ্যে বলে আসি ভূমি গগনে তেজ রাশি হরিব সর্ব জন্তু মন তুই বি শুণ মো বচন দণ্ডে ন রহ মোর সঙ্গে অরণ্যে পশ যাইবে গে এ ঘোর কলি যুগ গতি লোকে হইবে দুষ্ট মতি হিংসা বহিবে একে একে সর্বে মজিবে দুঃখ সুখে অগম্যে করিবে গমন নিন্দিবে নিগম বচন এণু হইবে অপায়ুষ পাপে সকলে জীবে নাশ তু এবে ছাড় সত চিত্ত দ্বারা সেবক প্রেম চিত্ত সকল কর্ম দূর করি মোর চরণ চিত্তে ধরি পৃথিবী করি পর্যটন অসত্য দেখ ত্রিভুবন দৃষ্টি শ্রবণ বাক্য মনে যেতে বিচার অনুমানে এ সর্ব মায়ার সঞ্চার এতে বিশ্বাস তু ন কর বিবিধ অর্থে প্রাণী ভ্রমে অন্ধ যে সনে ঘর তোমে সংসারে ভেদ বুদ্ধি করে দোষ দোষ ন বিচারে অকর্ম কর্ম বলি মনে বিকর্ম বুদ্ধি বিচারণে এণু মনই গুণ দোষ বেদ ব্যবহারে বুদ্ধি ভ্রংশ বেদ বচন এহি মতে বিধি নিষেধ বিপথে নিয়ত কর্ম ন করই বিকর্ম দোষ গুণ বহি নিষেধ কর্ম বলি তারে এণু পড়ই সংসারে এ হাত সুমনে বিচারি চঞ্চল চিত্ত স্থির করি সর্ব ইন্দ্রিয় মন রুদ্ধি নিয়ত কর্মে দেই বুদ্ধি আত্মাকু দেখ সর্বময়ে বিবেক সুজ্ঞান উদয়ে সমাধি বস জগৎ ধ্যানে আত্মাকু দেখ আত্মজ্ঞানে সন্তোষ মনে বহ খণ্ডিভু সকল সন্দেহ যার হৃদোষ গুণ ভেদন করে বিচারণ যার হৃদরে দোষ গুণ ভেদন করে বিচারণ সকল সমান দেখই বিধি নিবেধ তার কাহি বালক বালিকা সঙ্গতে অজ্ঞানে খেলন্তি যে মন্তে বাল স্বভাব গুণ বহি
সঙ্গ সঙ্গ ন জানাই বিতর্ক জ্ঞানী সেহি মতে ক্রীড়া করই জগতে সকল দেখ সমান এণু ন করে বস্তু জ্ঞান তু এবে সর্ব প্রাণী হিতে নিরতে থাই শান্ত চিত্তে ধীরতে জ্ঞানে মন দেই মন নিশ্চলে রখ তুহি সংসার দেখ মস্বরূপে গঞ্জি নহিবু ভব কূপে শ্রীশুক উবাচ হেমন্তে কৃষ্ণ রবচন শুনি উদ্ধব খেদ মন প্রণাম করি কৃষ্ণ পাদে কহই সক গদ গদে শ্রী উদ্ধব উবাচ হে মহাযোগী যোগেশ্বর দুর্লভ বচন তুমর নপসে মোহর হৃদয়ে নড়িনী দলে জল প্রায় তুম্ভে কহিল ত্যাগ গুণ যে ধর্ম সন্ন্যাস লক্ষণ কাম জড়িত মোর মনে বিষম বিষয় চিত্তনে তোর ভকতি নাহি চিত্তে মনকু চিহ্নিবি কেমতে তোর স্মরণ যাও দূরে কিরূপে ত্যাগতা সংসারে যে কিছি তোহর চরণে মুহি পুছই দাস পণে মুমূঢ় মায়া জড়নতি ভরাথ শুণ যদুপতি মুহি মোহর এ শরীর সকল সংসার মোহর মোহে জড়িত মোর চিত্ত এড়ু মুকৈবল্য বঞ্চিত অসত্য সুত দ্বারা ধন মো মন করে নিত্যে ধ্যান মায়া সংকট ঘর জড়ি ভব বন্ধনে অছি পড়ি মোর মায়া জল পাশ কিঞ্চিত ছেদ পিত বাস নিশ্চয় করি নিজ দাস কহি তো মার্গ উপদেশ তু আত্মা সত্য নিত্য নিধি চৌদ ভুবনে প্রসিদ্ধি তু ব্রহ্ম জ্ঞান গুরুদাতা তবিনু নাহি অন্য কর্তা নানা প্রপঞ্চ বেদবাদে কে অছি সুর সভা মধ্যে ব্রহ্মাদি দেব গণ যেতে তোহর মায়া বিমোহিতে বিষয় ধ্যান অবিরত এণু তোমার কে সে বঞ্চিত সে দেবে তত্ত্ব অবধারি তো মায়া ন পারিলে তরি ও শেষ মহিমা তোহর সর্বজ্ঞ জগত ঈশ্বর যেণু তু অষ্ট নিধিধারী তেণু তু সর্বাধিকারী অকুণ্ঠ বৈকুণ্ঠ মহিমা বেদ ন জানে তোর সীমা হে জগন্নাথ নারায়ণ তো পাদে পশিলি শরণ তো নাম দুঃখিত দহন ও পাপ কর বিমোচন উদ্ধব বাক্যে যদুমণি ছন্ন হৃদয় তার জানি শ্রী ভগবান বাচ বরতি কমল লোচন উদ্ধব শুণ মো বচন যে প্রাণী কাক তত্ত্ব জানে মোর মহিমা পরিমাণে বিষয় ভ্রমরু সংসারে আত্মাকু আপনে উদ্ধরে সুমতি আত্মা গুরু পড়ে আত্মাকু বুঝাই আপনে আত্মারে করে আত্মজ্ঞান কেবল চিতে অনুমান জ্ঞান বুঝাই ধীর পড়ে আত্মা সমাধি অভ্যাস আত্মাকু দেখ সর্বভূতে নীলেপ সর্বশক্তি জুতে
এক দুই বা তিন পদ কে চারি পদ কে আপদ কে বহু পদ আদি যেতে হেমন্ত দেহি ছন্তি যেতে তা মধ্যে মনুষ্য শরীর জান অত্যন্ত প্রিয় মোর জেণু বিবেক বলে পুণি এ দেহে মতে পরমাণী ঈশ্বর অছি সর্বভূতে এ অনুমান করি চিত্তে এবে তা কহিবা বিশ্বাসে যে পুরাতন ইতিহাসে যদুরাজন অবধূত এবে নিজনক চরিত ব্রাহ্মণ অবধূত রূপে মিলিলে রূপক সমীপে সে সর্বভূতে দয়া পর নির্ভয় নির্বল শরীর দেখি তাহক দিব্য জ্যোতি বিশ্বাসে পুছই রূপতি শ্রী যদুর্বাচ ভমুনি নমত চরণে হেমন্তে ভ্রমুখি কারণে এনর লোকে তো ভ্রমণ বালক প্রায় আচরণ প্রাণীয় ধর্ম অর্থ কাম নিমন্তে হইন বিভ্রম কর্ম করতি এ জগতে আয়ুষ শ্রেয় যশোর্থে তুত চতুর বলবন্ত পণ্ডিত কুলরু মণ্ডিত সুন্দর প্রভাষিত তোর চরিত বিপরীত দৃষ্টি শ্রবণ দেহে বহি ন দেখি ন শুণু কিম্পাই ন করু ন পুছু কিঞ্চিত মত পিসাচ জড়বত এ সর্বলোকে ভবকূপে নিত্য দগধ নানা তাপে এহাঙ্ক মধ্যে তুজে থাই সাধু সুন্দর দেহ বহি কিম্পা সংসার তাপততে না বধে সন্দেহ মোচিতে সেহি প্রকারে তোর দেহ স্পর্শবিহীন কিম্পা কহ এনে কেবল প্রয়োজন শুনি আনন্দ হেউ মরণ শ্রী ভগবান বাচ রাজা বচনে অবধূত ক্ষণে হইরে স্তম্ভীভূত রাজার মুখ চাহি ধীরে বলন্তি বচন গম্ভীরে অবধূত বাচ শুন হে যদুর্বর অনেক গুরু অছি মোর শ্রবণে দেবে ইচ্ছা তোর যাঠারু যে দীক্ষা মোর ঘেরি মু বুলই সংসারে কহিবি শুন মন স্থিরে পৃথিবী পবন নল আবর আকাশ মণ্ডল রবি শঙ্ক আপসিন্ধু ভ্রমর সর্ব পুষ্প বন্ধু কপত পক্ষী গুরু মোর পতঙ্গ সর্প জগর বিন পিঙ্গলা বেশ্যা নারী পুরর ব্রাহ্মণ কুমারী হরিণ নাভি ভরি সরকার মধুহারি এ আদি কীট পেশকৃত চবিশ গুরু এহি মত মু করুছি গুরু এতে শুণ হো রাজা তো সচিতে যাহার ঠারু যেবা দীক্ষা মুহি পাইলি গুরু শিক্ষা তাহা মু তোহর সম্মুখে শুণ কহিবা একে একে এ জীব আত্মা পরদেশে অদৃষ্ট কারণ বিশ্বাসে দুঃখ পীড়িত কর্ম ফলে সংসারে জন্ম অবহেলে কর্ম আদরি সহে দুঃখ কেবে হে নুহই বিমুখ
দুঃখে ন ছাড়ি নিজ পথ চঞ্চল নক বিবচিত এড়ু মু দুঃখ সুখ সহি এ হাসি খিলি পৃথি দহি কর্ম কাসন সহি ধীরে ভ্রমই পরর উপকারে ধন্য জীবন এ জগতে যে প্রাণ ধরে প্রাণী হিতে ধন্য জীবন ধন্যতার দুর্লভ কর্ম এ ব্যবহার এহা মো বৃক্ষঙ্কর স্থানে শিখিলি পত্তগণে কেবল দেহ মাত্র ধরি ইন্দ্রিয় তর্পণ ন করি জ্ঞান উদ্দেশ্যে শুদ্ধ মন ন করি মায়া জড়ে ছন্ন ন ঘেরি পর গুণ দোষ ইন্দ্রিয় ভোগ সুখরে স অসত্য ভোগ দেবে থিব সর্বদা তেবে ন করিব মন বিকলে প্রাণ নাশ সুবুদ্ধি নুহই প্রকাশ এঘেনি প্রাণকু রখিছি অধিক বাঞ্ছা নাহি কিছি দেখ পবন এ শরীরে বহই অন্তর বাহারে সর্বত্রে বসই শরীরে এ দেহু সর্বগন্ধ হরে এণু সকল দেহে থাই উদাসী জন প্রায় হই কাহারি সঙ্গে সঙ্গ নুহে সমেব সই সর্বদেহে এহা মো পবনে বিচারি শিখিলি গুরু শিক্ষা করি এণু পবন প্রায় হই সঙ্গতে থাই নমিষই মেঘ যে শূন্য জন্ম হই শরীরে আকাশ ঢাকই ভূমি লোকঙ্কু ছায়া দিছে সে যেনে আকাশে ন দিছে তেসনে আত্মা দেহ তুলে কদাচ নমিষই ভরে এণু আকাশ গুরু করি অবনি মধ্যে দেহ ধরি আনন্দে ভ্রমই সংসারে স্পর্শন করি কাহারে এণু আকাশ গুরু মোর এবে হো শুণ রূপ বর মধুর সুরুচি বচন শুনি হরস সর্বজন তীর্থ স্পর্শে লোকবৃন্দ যে শুনিল ভক্তি আনন্দ স্নাহান দর্শন কীর্তনে পবিত্র ভক্তি প্রাণী মানে সে অনুভবে মোর শিক্ষা জলু শিখিলি গুরু দীক্ষা যেণু তুমর কলে বর সুদীপ্ত তেজ ভুলিয়ার কেবল মাত্র মহুদর এণু লোকে ভয়ঙ্কর কেবল ধ্যান জগবে ভজন করে সর্বঘরে এণু অগ্নি গুরু করি লোকে ভ্রমই দেহ ধরে।